হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমি প্রিয়া চলে এসেছি আজকে। তো আজকে আমি ঘুরতে যাচ্ছি, আজকে নিউ টাউনে ঘুরতে যাচ্ছি। তো আজকে সানডে আছে, ঘুরতে তো হবেই। তো ওয়েদারটা খুব একটা ভালো নেই, তো তাও যাওয়া যাক ঘুরতে। তো আমি নিউ টাউনে গিয়ে কি এনজয় করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা দেখে তোমরাও অবশ্যই এনজয় করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর হ্যাঁ, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, সো প্লিজ মাই চ্যানেল সাবস্ক্রাইব। সো লেটস গো। তো আমি যাচ্ছি, আমাদের ক্যাব বুক করা হয়ে গেছে, তো চলে এসছে। তো যাচ্ছি, আর গিয়ে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আমরা চলে এসেছি। তো ফাইনালি তোমাদেরকে বলেই দিচ্ছি কোথায় এসেছি। আমরা যুদ্ধ বিমান দেখতে এসেছি, এয়ার ক্যাব যেটা নতুন হয়েছে আমাদের এখানে, তো সেটাই দেখতে এসেছি। তো টিকিট কাটতে এসেছি, এখানে দেখো টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টার। তো এবার আমরা ঢুকবো, টিকিট কাটছে। তো আমরা ঢুকছি। সো দেখো, ভিডিওটা করো না। আরে জল এদিকে। তার এখন ঢুকবো না। সো তোমরা দেখতেই পাচ্ছ, এই সেই কার্গিলের যুদ্ধ বিমান। আর ভেরি বিউটিফুল জায়গাটা, খুবই সুন্দর। সব কিছু আছে এখানে, এনজয় করার মতন সব কিছু আছে। তোমাদেরকে ঘুরে ঘুরে সবটা দেখাবো। তো এটার ভেতরেও আমরা ঢুকতে পারবো। তো তোমাদেরকে বলে দিই এখানে টিকিটটা কত। এখানে টিকিট মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা টিকিট। নিচে যাই। তো আমরা প্লেনের নিচে, যুদ্ধ বিমানের নিচে। হ্যাঁ, হ্যাঁ অরিজিনাল যুদ্ধ বিমান এটা। কার্গিলের তো সেই যুদ্ধ বিমানটা। তো তোমরা এটা পুরোটা দেখে না, তোমরা এনজয় করো ভিডিওটাকে। আমার এখানে ভীষণ ভালো লাগছে। তোমাদেরকে বলে দিই, আমাদের যে নিউ টাউন বিশ্ব বাংলা আছে, বিশ্ব বাংলা থেকে আর একটু জাস্ট এগিয়ে এসে আমাদের এটা হয়েছে। তো সবাই দেখো।
এনজয় করার মতন আরও অনেক কিছু আছে, অনেক কিছু সুন্দর, ভীষণ সুন্দর গার্ডেনগুলো খুব সুন্দর, মানে ফুল বলো তুমি। তো আমি ভাবতে পারিনি আজকে ওয়েদার সাথ দেবে, তো ওয়েদার অনেকটাই সাথ দিয়ে দিয়েছে। আসার সময় ওয়েদার একদম ভালো ছিল না। তো দেখো এর ভেতরেও ঢুকবো, তোমাদেরকে ভেতরটাও দেখাবো পুরোটা। তো চলো একটু আমি এনজয় করে নিই, ততক্ষণ আমার ভীষণ মজা লাগছে, আমি তো ভীষণ ভীষণ আনন্দ লাগছে। এখানে ভিডিও করতে দিচ্ছে না, তাও লুকিয়ে। এখানটা ফটো তো এখানে ফটো তুলতে দিচ্ছে না, ফটো তুলতে দিচ্ছে মানে ভিডিও করতে দিচ্ছে না। পুরো অরিজিনাল না? অরিজিনালি আবার অরিজিনাল মানে যাই হোক, ভাবতে পারিনি। তেল তো এখানে ভিডিও করতে দিচ্ছে না, তাও একটা ভিডিও করতে দেবে না, কিন্তু অনেকে করেছিল পারমিশন নিয়ে, হয়তো দেখে নিলে আবার আমাকে তাড়িয়েও দিতে পারে থাকবে। তো অনেক এই করা হয়ে গেছে, আবার পরে করবো। এটা হয়েছে। তো এবার আমরা ভেতরে যাব, জানি না ভিডিও করতে দেবে কিনা। স্যার দাঁড়িয়েছে, দেখলে আবার বলবে। পুরো এটা মিশে করেছো। সামনে যে বড় যে বিয়েটা দেখতে পাচ্ছ, হ্যাঁ ওটা কি বলো তো, ওটা মাঝ আকাশে ফেবিল নেচর। ওটাতে সামনে যে, তো তুমিই তো বলতে পারতে না। টায়ারগুলো চলো ভেতরে যাই। এবার আমরা ভেতরে যাব, জানি না ভিডিও করতে দেবে কিনা। তো বাইরেই ভিডিও করতে দিচ্ছিল না, তো লুকিয়ে ভিডিও করছি, গার্ডে এখানে নেই। যদি ভিডিও করতে দেয় তাহলে দেখাবো ভেতরটা, আর নাহলে ব্যাড লাক। তো লেটস গো, চলো দেখা যাক। সো আমরা ভেতরে এসছি, বাট এখানে ভিডিও করা যাবে না, গার্ড আছে। এগুলো কি? এগুলো বোম, পুরো এসছি। নেই তো,
কি থাকে এখানে? বাবা এখানে কাজ, আমি ভয় পেয়ে গেছি। সো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো টাটা। তো বেরিয়ে যাচ্ছি আমরা। তো নিউটাউন যে বিশ্ব বাংলা আছে এখন ওখানে যাব, আর দেখা যাক কোথায় কোথায় যাই। তো তোমাদেরকে পুরো ভিডিওটাই শেয়ার করব। তো তোমরা আমার ভিডিওটা দেখে এনজয় করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর একবার সবাই পারলে ঘুরে যেও। টাটা। তো এবার আমরা আইসক্রিম খাবো, আইসক্রিম খেতে খেতে বিশ্ব বাংলায় চলে যাবো। না আমি তো এবার আমরা খেতে খেতে চলে যাবো বিশ্ব বাংলায়, ওখানে গিয়ে একটু ঘুরবো, তারপরে দেখা যাক আমরা কোথায় যাই। তারপরে কোথায় প্রচণ্ড রোদ। আমরা যখন বাড়ির থেকে বেরোচ্ছিলাম তখন পুরো আকাশ পুরো একদম অন্ধকার হয়ে এসেছিলো, মনে হচ্ছিলো যেন এক্ষুনি বৃষ্টি নামবে। তো সেটা হয়নি, আর এখন প্রচণ্ড রোদ। যাচ্ছি, কটা বাজে এখন? 5:30 বাজে। তো আমরা তখন এখান থেকে টিকিট কেটেছিলাম, এই যে। তারপরে এখান থেকে যাচ্ছি বিশ্ব বাংলায়। হ্যাঁ, বিশ্ব বাংলায় চলে এসছি। হ্যাঁ, চলো। এটা রাতে দেখতে আরও ভালো লাগে, লাইটগুলো যখন জ্বলে। তো আমরা যাই এখন ওদিকটাতে যাবো, চলো। তো আমরা এখন এই যেখানটাতে যাব, বেশ সুন্দর কাজ দিস করা না কাজ ভিডিও। মেঘটা কি ভাল লাগছে। ওই দেখো আমাকে দেখা যাচ্ছে, নিজেদের মুখ দেখতে হয়। এই যে আমি এই কাটে দেখা যাচ্ছে তোমাকে। বেশ সুন্দর বিশ্ব বাংলা। কখন দিয়ে ভাবছি এখানে ফটো তুলবো, ওই প্লেন যাচ্ছে। ওই যে প্লেন থেকে তো ঘুরে এলাম, আবার কি এখানে ফটো তোলার জন্য দাঁড়িয়ে আছি কখন থেকে। এরা দাঁড়িয়ে বসে শুয়ে পোজ দিয়েই যাচ্ছে, তখন দিয়ে ভালো করে দেখুন। দাঁড়াও না গো, আমি ওদের একটু ভিডিও করছি। বসে বসে প্রেম করছি আমরা দুজন, বিয়ের আগে করিনি, বিয়ের পরে প্রেম করছি। এটা আমার হাজবেন্ড, দেখে নাও। 1 নম্বরে বদমাস, কোথাও নিয়ে যায় না আমাকে। তো ফ্রেন্ড,
আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সো আমি এখন বাড়ি চলে যাব। তো সন্ধে হয়ে গেছে এখন, তো ঘোরা কমপ্লিট। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, রিকোয়েস্ট রইল। আর সো টাটা, সবাই খুব ভালো থেকো। টাটা ফ্রেন্ড।